ବର୍ତ୍ତମାନ 7000 ଦେଲେ ଆଉ ପେଡେଲ ମାରିବା ଦରକାର ନାହିଁ, ହେଲେ ସାଇକେଲ ପେଡେଲ ଥିବ, ହର୍ନ ଥିବ। ଆଚ୍ଛା ବର୍ତ୍ତମାନ ଆସିଛି କେବଳ ମାତ୍ର ସାଇକେଲ ଗୁଡାକରେ ଲାଗିଲାଣି ମୋଟର। କୋଉଟା ସାଇକେଲ? ଏଇଟା ହଉଛି ସାଇକେଲ। ମାଇ ପିଲାଟା ଗୋଟେ ସାଇକେଲ ଯାନବାହନରେ ଯାହା ଏ ଶରୀରଟା ହଉଛି ଗୋଟେ ଯାନବାହନର ତୁଳି, ହେଲେ ଆର ପେଡେଲ ଆଉ ଆଇନା ଆଉ ଡାଇନାମା ହେଣ୍ଡେଲ ଆଉ ଚକା ଆଉ ବ୍ରେକ ସବୁ ସୁନ୍ଦର ଭାଷାରେ ବର୍ଣ୍ଣିତ ଆଜ୍ଞା ଦେଖିବ। ଆଜ୍ଞା ରାଜାର ରାଲି ସାଇକେଲ ଆସ ପାଠ ଦେଖିବ ଚାଲ କନ୍ଦର୍ପ ରାଜାର ରାଲି ସାଇକେଲ ଆସ ପାଠ ଦେଖିବ ମନୁଷ୍ୟରେ ପିଚା ଦିଟା ହଉଛି ଜୀବନ ଭିତରେ ଚକ୍ଚକ, ଏ ଦିଟା ଖରାପ ହେଇଗଲେ ମନୁଷ୍ୟ କେତେବେଳେ ବସିପାରିବ ନାହିଁ, ଚାଲି ପାରିବ ନାହିଁ। ପିଚା ଦୁଇ ଅଟୋଇ ଚକ ଜାନୁ ସେଠି ଉପରେ ବସ, ଏ ଜଙ୍ଗ ଦିଟା ନଥିଲେ କେବେ ହେଲେ ମନୁଷ୍ୟ ଗତାଗତ କରିକି ବସିପାରିବ ନାହିଁ। ଯେମିତି ଗୋଟେ ସାଇକେଲର ଯେମିତି ଚକ ଥିବ ଆଉ ବସିବ ଗୋଟେ ସିଟ୍ ଥାଏ, ମନୁଷ୍ୟର ଜଙ୍ଗ ଦିଟା ହଉଛି ଗୋଟେ ସିଟ୍। ଆଜ୍ଞା ଶୁଣିବା, ଇଏ ଗୋଡ ଦୁଇ ତାର ପେଡେଲ କରିଛି, ପେଡେଲ ମାରିଲେ ବର୍ତ୍ତମାନ ସାଇକେଲ ଯାଉଛି ଗାଡ଼ ଯାଉଛି, ମନୁଷ୍ୟର ଗୋଡ ଦୁଇଟା ହଉଛି ପେଡେଲ। ଆଚ୍ଛା ଇଏ ଗୋଡ ଦୁଇ ତାର ପେଡେଲ କରୁଛି। ଆଜ୍ଞା ଦୁଇ ବାହି ତାର ହ୍ୟାଣ୍ଡେଲ ହୋଇଛି, ଇଏ ଧୀରେ ଧୀରେ ମାରେ ଗୋଡ ପେଡେଲ ଆସ ଟିକେ ଦେଖିବ ପଦାତି କର ଇଏ ରାଲି ସାଇକେଲ ପଦାତି କର ଇଏ ରାଲି ଦେଖିଲୁ ତମେ ଚକ ଦେଖିଲ ହ୍ୟାଣ୍ଡେଲ ଦେଖିଲ ବ୍ରେକ ଆଉ ବ୍ରେକ ବେଲ ଡାଇନାମା ଦେଖା ବ୍ରେକ ବେଲ ଡାଇନାମା ଦେଖା ମନ ତାର ଅଟୋଇ ବ୍ରେକ ତା ମନ ହଉଛି ବ୍ରେକ ବ୍ରେକ ଧର ଯେମିତି ଗାଡି ରହୁଛି ନାରୀର ଯେପିକା ଏ ଜୀବନ ଭିତରେ ମନ ହଉଛି ଗୋଟେ ବ୍ରେକ। ଆଜି ଏଇଠି ରହିବି ନାତୁଣୀ ଜଣେ ନାତୁଣ ଇଚ୍ଛା କଲେ ଆଚ୍ଛା ରହିବି ଚାହିଁବି ତା ବସିକି ଛୁଟି କରିଦେବି, ତା ମନ ହଉଛି ଗୋଟେ ବ୍ରେକ ମଣିଷର ମନ ହଉଛି ଗୋଟେ ବ୍ରେକ କରିବା କରିବା ନାହିଁ ରାତି ବାଲି ବାଲି ଗୁଡା ପଳେଇବ ଆରେ ମୁଖ ଡାଇନାମା କି ଦେବି ଉପମା ଆରେ ଶିବ କି ମଧୁର ବାଦୁଛି ଦେଲ ଆସ ଟିକେ ଦେଖିବ ବାଲି ଗୁଡାର ଇଏ ରାଲି ସାଇକେଲ ବାଲି ଗୁଡାର ଇଏ ରାଲି ସାଇକେଲ ହିରୋ ସାଇକେଲ ଆସ ଟିକେ ଦେଖିବ।
মতে কেতলে মধ্যে কথা কইবো না তাই কি আই কি আর দিলে বড় তো পাই থিব অপমান টি জানো সে কথা উলি গলু কি রে মন মন আরে মান তো কি রে মান মোর লক্ষে রাজা ঠাকুর ছকি পাতরে ঠিক ঠিক আরে গোপাল পিলা তোতে কে মানিবে নাই আরে কেতে গল্প করি মাটি আসি চুধাই এ সময় না তো যখন ক্রোধিত হইবে ইয়ে ভগবান তো তো ধর্ম পূজে কই ও ও কে মানি রাজা মোতর বড়দা তুই পরাচিত কট কর রাজা ও ও মতে মাগুছি দিও নকেলে নিচয় পড়াবো তু পাওয়া না মু মাগির আসিছি মাগির লোক বলিদ্বার যাইছিলি মাগিছিলি না রাবণ পাখ যাইছিলি মাগিছিলি না হিরণ্য পাখে মধ্যে প্রহ্লাদ ছাড়া পাই তা উপর মধ্যে জড়িছি মু মাগির লোক তু তো নাহি জানুছু নাহি তু তো মেরে আগে করে কহিলা বচন আরে তু কহু অছু রে পুণি গোবিন্দ বলি মো নাম রামান গোবিন্দ কই তু নারায়ণ তু পরা নারায়ণ অটই তহি রক্ষা করেছি আমি
যদি তোর ভাই পাঁচ ভাই থিলু মার কথা কেমিতি ধান্দা কহিলু বৃদ্ধি কহিবি মহিলা তুমি ভাই বলে কহছ আরে পিলাবেলা সভাঘরে বসিলা সময়রে পাঞ্চ ভাই কি অপমান করিছ আরে ত্রাহি নাই রক্ষা নাই রে দুতো এ গতে রক্ষা করিব মো হাতে হাতর ধরি না ভীম মাটি বসিছি দুর্যোধন তলে পড়ি না তলে ঠিক ঠিক এ পাখরে অছন্তি পাঞ্চ ভাইরা ও ও পাখরে অছন্তি দেব নারায়ণ নারায়ণ সেতেলে দুর্যোধন পাখকু যাই কহিলে দুই দুর্যোধন আর কিছু অছি রে কহ কারণ আর কেউ কথা বাপ তোর অছি ভিন্ন সেন তোতে সেন ছাড়িবনি নারায়ণ কইলে বাপ তোর কোন কোন অছি আর কই দে কই দে কোন তোর নেতা পছি না আমি কোন নেতা পছি কই দে মু গোপাল হপিলা রে তোতে মাগুছি তোই ও গোপাল দই তোছি রংলা দই এ গোপাল ঘর পিলা বাবু মাগুছি মুই তে নাতি দাই দিলি মতে কইছিল তুই কে বে মধ্য ভীমসে ন মাটি বসিছি মু আসিছি রে তোতে মাগিবি বলি অবাক হইকি চাহুছি হিমাচল মাটি বসিছি এ সময় দুর্যোধন আসক্ত হইলে এ প্রাণান্ত গৌ হইল রে গৌর পুজোরি ঠিক ঠিক কে নারায়ণ তুমি পতিত তারণ করা হে নারায়ণ পতিত পাই তুম বানা করুছি ধন সম্পত্তি লক্ষ্মী সরস্বতী সব যাক চালিগলে বাপা মা সমস্ত চালিগলে প্রভু তুমি পতিত পাবন পতিত মানকে তুমি রক্ষা করেছ ও মাগিলে প্রভু মতো তুমি নাহি করি দেবনি তোমাকে দুঃখ দেয়ছি কষ্ট দেয়ছি তোমাকে যাতনা করেছি তোমাকে ঠিক ঠিক করিবা কর্ম কি মহিল সে
ଶୁଣି ହେ ଭିକ୍ଷା ମାଗୁଛି ଦୁର୍ବ ଆରେ ନାରାୟଣ ଚନ୍ଦ୍ର ସ୍ଥିର ହୋଇଥିଲେ ଶୁଦ୍ଧୋଧନ ତଳେ ପଡି ଭିକ୍ଷା ମାଗିଲେ ନାରାୟଣ ପତିତ ପାବନ ମତେ ପ୍ରଭୁ ମୁକ୍ତି କରନ୍ତୁ ଆପଣ ପ୍ରଭୁ ମୋ ହାତରେ ସବୁ ଅଛି ତମେ ନାରାୟଣ ହେଲେ ମୁଁ ପ୍ରଣବ ନାରାୟଣ ତମେ ଗୋବିନ୍ଦ ହେଲେ ମୁଁ ମାନ ଗୋବିନ୍ଦ ତମେ ଲକ୍ଷ୍ମୀ ଯଦି କୋଳର ଧରିଲେ ମୋ କନ୍ଦରେ ବସିଛି ସବୁଠାରୁ ଗୋଟିଏ ମାଗୁଛି ପ୍ରଭୁ କଣ ମୋ ପାଖରେ ମୁକ୍ତି କରିବା ବଳ ନାହିଁ ତମେ ମୁକ୍ତିଦାତା ପଡ଼ା ହୋଇ ସ୍ୱଭାବ ବିପଦରେ ପଡ଼ି ହେ ଡାକୁଛି ମୋତେ ମୁକ୍ତି ପଥ ଦିଅ ମାନି ଚକ୍ରବର୍ତ୍ତୀ ବାୟା ଓ ଶେଷରେ ମାଗିଥିଲା ଭିକ୍ଷା ପାତ୍ର ରୂପରେ ମୁକ୍ତି ସେଇ ମୁକ୍ତିଦାତା ହିଁ ମୁକ୍ତି କରିଥିଲି ଆଉ ଗୋଟିଏ ରହିଲା ଆରେ କ୍ଷୀରି ଖାଇବୁ ରେ ଧନ ଖେଚୋଡି ଖାଇବୁ କ୍ଷୀରି ଖାଇବୁ ଧନ ଖେଚୋଡି ଖାଇବୁ କଦାଚିତ ଅରୁଆକୁ କେବେ ନ ଖାଇବୁ କ୍ଷୀରି ଖାଇବୁ ରେ ଧନ ଖେଚୋଡି ଖାଇବୁ ଅରୁଆ ଖାଇଲେ ରେ ଗୁଳୁଆରେ ପଡ଼ିବୁ ଅରୁଆ ବୋଇଲେ
নাম গোটি কু ধর দক্ষিণ রাম নাম পুখিনী আকারে তুই মাগ ঘরে রহি জপ করিছিলু তুই সে রাম নাম বাবু ঠিকি ক্ষেত্রে খাউ দিলে সব দিনে ভিতুরি অরুয়া খাই তু যদি পড়ি রজিবু রাম নাম গোটি কজে ছাড়ি দে হৃদয় হরে বসি অতি পরম ব্রহ্ম রাম নাম পাই তোতে দেউছি জ্ঞান কে শরীর গোটিক মায়া জাল অটকি ক্ষেত্রে খিবিরে জন্ম হয়েছি সেই অরুয়া তোকে তাকু লগাই দেবু ক্ষেত্রে ধর্ম পুবাত ভুজি রজিবু রাম নাম উপরে পরম ব্রহ্ম জান বসা করি অছি বাবু তোর পাশে যেতে দিন রাম নাম তু গাউথিবু নিজ কমরে বাপ তু পড়ি নথিবু রাম নাম যেতে বেড়ে ছিপু জাড়িন অরুয়া খাইলে অরুয়া রাত পড়িব জান সমস্ত মন্দিরকে ধন্যবাদ ক্ষীরি খাইব ক্ষেত্রে খাইব অরুয়া খাইব না না ক্ষীরি ক্ষেত্রে মাঙ্কর গর্ভরে থিলা বেলে রাম নাম জপ করি না অমৃত পরি খাউছিলু বা খেচড়ি করি কেবল মাত্র তু জন্ম হইলা পরে সংসার ভিতরে মাঙ্কর কোলরে কর্ম প্রাশন করিছিলু অরুয়া তো বয়স আসিলা বলি তু যদি ধর্ম কো ছাড়ি দেবু রাম নাম কো ভুলি দেবু যা বাজা কে ভুলি দেবু তো আত্মারে পরমাত্মা পুরুষ তোতে বাস দেব না আগকু যাচ্ছি মা তুমি অর্জুন নিকটে ফিরতে পাই।